রমজানে অনেকেই বিভিন্ন ধরনের ইফতার আইটেম তৈরি করতে করতে বেহাল দশা হয়ে পড়ে থাকেন। আমি আজকে তাদের জন্যই সহজ একটি ইফতার আইটেম তৈরি করে দেখাবো। লাগবে না কোনো বাড়তি ঝামেলা, আর খুবই ঝটপট তৈরি করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর একটি লাইক দিতে একদমই ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে আসি। তো আজকের চপ বেগুনি রেসিপি তৈরি করার জন্য আমাদের প্রথমেই বেসনের একটি গোলা তৈরি করতে হবে। তো এর জন্য আমি এখানে একটা মিক্সিং বলে 1 কাপ বেসন নিয়ে নিলাম, 1 চামচ ময়দা অ্যাড করছি, আর সাথে কিছু মশলা অ্যাড করে দেব। তাই প্রথমে 1/2 চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, সাথে স্বাদমতো লবণ অ্যাড করছি। 1/2 চামচ আদা ও রসুন বাটা অ্যাড করছি। সব শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়ে এবার নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে বেশি পানি দিতে যাবেন না, এতে করে ব্যাটারটা পারফেক্ট হবে না। অল্প অল্প করে পানি দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা রেডি। আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই যে ঠিক এরকম, খুব বেশি ঘন না আবার বেশি পাতলাও না, মাঝামাঝি পর্যায়ে আছে। এটাকে একটা সাইডে রেখে এখন আমি চপের জন্য আলুর পুরটা তৈরি করব। তাই আমি প্রথমে প্রয়োজন মতো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, এতে করে খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করা হয়ে যায়। এবার এখানে কিছু পেঁয়াজ ভাজা ও ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, স্বাদমতো লবণ দিয়ে দিলাম, আর কিছু চিলি ফ্লেক্স অ্যাড করলাম। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন আলুগুলো কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে, ভেতরে যেন আস্ত আস্ত না থাকে। চপের জন্য আলুর ভর্তাটা করা হয়ে গিয়েছে। চপটা আরও টেস্টি করার জন্য আমি একটা ডিম সেদ্ধ গ্রেট করে দিয়ে দিচ্ছি, ডিমটাকেও একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা বেগুন নিয়েছি, একটু মোটা সাইজের বেগুন নিয়েছি বেগুনি বানানোর জন্য। আমি এটাকে পাতলা করে স্লাইস করে নেব। ভিডিও লং হওয়ার কারণে আমি এটা দেখালাম না। তো আমি বেগুনটাকে দেখুন কিভাবে স্লাইস করে নিয়েছি। এখন আমি একটা স্লাইস করা বেগুন নিয়ে একটু আলুর পুর দিয়ে একটা সাইড থেকে রোল করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আলুর পুরটা বেগুনের উপর লাগিয়ে তারপর হচ্ছে সাইড থেকে ভাঁজ দিয়ে সাইডটা আমি লাগিয়ে দিচ্ছি টুথপিক দিয়ে। একইভাবে সবগুলো ভাঁজ দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এইগুলো আমি বেসনের গোলাতে ডুবিয়ে নেব, এরপর তেলে দিয়ে ফ্রাই করে নেব। তাহলে আমাদের আলুর চপ আর বেগুনি বানানো হয়ে যাবে। তো এখন আমি এটাকে বেসনে গড়িয়ে নিচ্ছি, আর টুথপিক দিয়ে এভাবে ধরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে ছাড়তে হবে, তাহলে এগুলো খুব সুন্দর করে ফুলে উঠবে। একটা একটা করে সবগুলো একই সাথে ভেজে নেওয়া যাবে, আর কিছুক্ষণ পরে দেখা যাবে যে এগুলো কিছুটা ফুলে উঠেছে আর লাল হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গিয়েছে। সহজ রেসিপিতে আপনারাও বানাতে পারেন আলুর চপ আর বেগুনি একসাথে। আলাদা করে বানানোর দরকার নেই, তবে টেস্ট কিন্তু খারাপ হয়নি। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে আপনাদের কাছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।